হ্যালো গাইস, আজকে আমাদের কাছে একটা গাড়ি এসেছে। গাড়িটা হচ্ছে অ্যাচিভার 150 সিসি। তো এই গাড়িটায় ক্যাম রোকারের আওয়াজ হচ্ছে, তো তার জন্য ক্যাম রোকারটা আমরা চেঞ্জ করব। তো দেখো কীভাবে চেঞ্জ করি। চেঞ্জ করো। দেখো কীভাবে অবস্থা খারাপ হয়েছে, পুরো একদম মোবিল পুরো জাম হয়ে গেছে, পুরো কালি। তো আমরা এই ক্যাম রোকারটাকে পাল্টাবো। পুরো মোবিলটা গা হয়ে গেছে, খুলবো। দেখি বোঝা গেছে, এটা চেঞ্জ করবো আমরা। বসে গেছে আস্তে আস্তে রোকার রোকার বসে গেছে। টিয়ারিং খারাপ হয়েছে। বিয়ারিংগুলো খারাপ হয়ে গেছে। বেশি খারাপ হয়েছে। তো রোকার আর ক্যাম দুটোই চেঞ্জ করবো।